গরু তো অনেক লাভ আছে যদি ওইরকম ভাবে লালন পালন করা যায়। আচ্ছা। এখন যদি আপনার আমাদের ওইরকম ভাবে আমরা যেভাবে লালন পালন খরচ করি ওইভাবে যদি আমাদের পোষায় তাহলে আমরা সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি দুর্গাপুর, জয়মণ্ডপ, সিংগাইর, মানিকগঞ্জ। এই গ্রামগুলোতে বেশিরভাগ সময়ই কুরবানিকে টার্গেট করে গরু লালন পালন করা হয়। প্রায় বাড়িতেই যে 4টি-5টি করে ষাঁড় গরু লালন পালন করা হয়। তো আমরা তারই ধারাবাহিকতা চলে আসছি দুর্গাপুর গ্রামে। আমরা দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটু জানিয়ে রাখি যে এই গরু যিনি দেখাশোনা করেন, পড়াশোনার পাশাপাশি গরু দেখাশোনা করেন, বাবাকে বা মাকে সহযোগিতা করেন পড়াশোনার পাশাপাশি। তো আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো। যারা কুরবানি গরু সংগ্রহ করতে চান আগে থেকে, তারা কিন্তু এই গ্রামগুলোতে এসে নিজের পছন্দের গরু দেখে ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কয়েকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি এবং বিগ সাইজের। এগুলো কুরবানি আস্তে আস্তে অনেকটা বড় হয়ে যাবে আরো। আমরা জানবো যে পড়াশোনার পাশাপাশি যে কিভাবে সময় দিয়ে থাকেন এবং এই ষাঁড় গরু লালন পালন করে আসলে এখন কি অবস্থায় আছেন, আমরা সেই শিক্ষার্থী ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি বা দেখতে পাচ্ছেন দর্শক যে পছন্দনীয় কালার গুলো, যে কালার গুলো সচরাচর মানুষ পছন্দ করে থাকেন। তো চলুন আমরা কথা বলি সেই শিক্ষার্থী ভাইয়ের সাথে, কথা বলে জানার চেষ্টা করি। এখানে কয়েকটি জাত দেখে, এটা হাসা জাতের গরু দেখতে পাচ্ছি, তারপরে সম্ভবত নেপালি গরু রয়েছে এবং দেশি ক্রস। আমরা জানবো ভাইয়ের কাছ থেকে, একটু কথা বলি। ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? এই তো ভালো। কি নাম আপনার? রাকিব হাসান। রাকিব ভাই, আমরা শুনলাম যে আপনি পড়াশোনার পাশাপাশি গরু পালনে বাবা মাকে সহযোগিতা করেন। কেমন লাগে সহযোগিতা করতে? ভালোই, খারাপ না। কিন্তু গরু পালনে সহযোগিতা করার তো অনেক কষ্টের কাজ। হ্যাঁ আছে, তেমন কঠিনও না যদি লালন পালন করা যায়। কঠিনও না, আবার কঠিনও হ্যাঁ, যদি লালন পালন করা যায়। সেটা কিভাবে বলেন তো একটু? ধরেন আপনার চকের ঘাস, নিজস্ব ক্ষেতে ঘাস লাগানো থাকলে ওটা মনে করেন যে ওরকম ভাবে মানে ঘাস কাটতে মানে সুবিধা হয়। আচ্ছা, আচ্ছা, গরুগুলো কিভাবে যত্ন নেন আপনি বা কিভাবে দেখাশোনা করেন? গরুগুলা আপনার প্রতিদিন 9টার সময় গোসল করানো হয়, তারপরে ঘাস ঘাস দেওয়া হয়। এমনি তো লোক রাখা আছে। হ্যাঁ, এমনি লোক রাখা আছে। তারপর দেখাশোনা করেন যে লোক ঠিক হ্যাঁ, মতোই করলো কিনা, এই তো। খাবারটা খাইলো কিনা বা গরুর কোনো ফুড প্রয়োজন বা অতিরিক্ত পেটটা ভরলো কিনা এইসব আচ্ছা, দেখাশোনা করার এটা সবসময় খেয়াল রাখতে হয়। আচ্ছা, এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, আচ্ছা, তার আগে আরেকটু জানি, সেটা হলো আপনি কিসে পড়েন এখন নাকি? আমি ইন্টার পরীক্ষা 2022-এ দিছি। এখন আপাতত বসে আছি। পড়াশোনা করার ইচ্ছা নাই আর নাকি? না, আপাতত পড়াশোনা লেখাপড়া করার ইচ্ছা নাই। কেন, কি করবেন ভবিষ্যতে, কি করবেন? ভবিষ্যতে গাজরের ব্যবসা বাণিজ্য করি বাবার সাথে, বাবার ব্যবসাটা। আচ্ছা আচ্ছা। আর গরু লালন পালন, বাবা গরু লালন পালন করে, এই নিয়ে ভবিষ্যৎ মানে মানুষ তো একটা শখ থাকে বা একটা ড্রিম থাকে যে পড়াশোনা করে একদিন বড় অফিসার হবে, বিদেশ যাবে। সেগুলো না করে গরু এবং গাজরের ব্যবসায় থাকলেন কেন? এখন চাকরি তো, সরকারি চাকরি তো আর সবার কপালে নাই। তার যে আল্লাহ যে যা আয় রুজি দিছে এটাই তো। কিন্তু মানুষ তো বিদেশেও যায়। বিদেশে তেমন পড়তা নাই। আচ্ছা, তার মানে বিদেশে পড়তা নাই। তাহলে আপনি কি মনে করতেছেন যে বিদেশে যাওয়ার চেয়ে দেশে গরু পালন করাটাই বেটার হবে? হ্যাঁ, এটাই বেটার হবে। কিন্তু এখন তো গরু খাবারের দাম বেশি। খাবারের দাম বেশি, আবার এখন আবার তো গোছের দামও বাড়াই দিছে। আচ্ছা, এটার জন্য মনে করেন যে ওরকম ভাবে এতই হয় না। তার মানে কি ব্যালেন্স হয়েছে মনে করতেছেন মাংসের দাম বাড়াতে? হ্যাঁ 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 হ্যাঁ, মাংসের দাম বাড়াতে একটু আমাদের ব্যালেন্স হয়েছে। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখি। আমরা যদি ওই দিক থেকে দেখি, এটা তো কুরবানির জন্য রেডি করা হচ্ছে, তাই তো? এগুলো কুরবানির জন্য রেডি করা হয়েছে। সবসময় কি কুরবানি উপলক্ষে করা হয় নাকি মাঝে বিক্রি না, করা হয়? সবসময় কুরবানির জন্য করা হয়।
আমরা যে দেখতেছি এটা কি 6 মাস, আমরা 6 মাস গরু পালি। এটা কি দেশি এটা ক্রস? দেশি ক্রস। দেশি ক্রস। হ্যাঁ। এটা কি দাঁত হইছে? হ্যাঁ, দাঁতছে, একটা দাঁতছে। একটা দাঁত হইছে। এটা তো মাশাআল্লাহ কতটুকু ওয়েট হতে পারে এখন আনুমানিক? এটা আনুমানিক 7 মণ হইবে। 7 মণ। আচ্ছা, 7 মণের একটু কম হতে পারে হ্যাঁ, বা কাছাকাছি হবে। কাছাকাছি হবে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে গরুটা এখন প্রায় 6 থেকে 7 এর মধ্যে ওজন হবে, 7 মণের মধ্যে। এটা ঈদ আস্তে আস্তে মাশাআল্লাহ মেবি 8 মণ বা 9 মণের 9 মণ কাছাকাছি হবে। যাবে। 9 মণ হবে। আচ্ছা, তো আসলে দামটা তো এখন ওইভাবে বলা সম্ভব না, না। সম্ভব না। এটা সময়ই বলে দেবে। সময় বলে দিবে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন যারা অনেকে আছেন যে আগে থেকে গরু ক্রয় করে রাখতে চান, তো তারা কিন্তু চাইলে এই জায়গাগুলোতে এসে দেখতে পারেন। এটা কি শাহিওয়াল নাকি? এটা নেপাল। নেপালি? হ্যাঁ, নেপালি। আচ্ছা, এগুলো কই থেকে সংগ্রহ করেন? জয়মন্টু ফাট থেকে। জয়মন্ডু ভাট থেকে। আচ্ছা, তো এটা কি দাঁত হইছে? হ্যাঁ, এটাও দাঁতছে একটা। এটাও দাঁতছে? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, দর্শক একটু রাকিব ভাই একটু এদিকে আসেন, একটু গরুগুলো দেখাই। এটাও এক দাঁত হইছে না? হ্যাঁ, হ্যাঁ, এটা একদম। আচ্ছা, এইটা কেমন ওজন হতে পারে এখন? এটা আপনার 8 মণ হবে, 7-8 মণ হবে। 7 মণ প্লাস হবে। হ্যাঁ, প্লাস হবে। আচ্ছা, দর্শক দেখতেই পাচ্ছেন ঈদ আস্তে আস্তে এটা 10 এর কাছাকাছি যাবে। কাছাকাছি যাবে। আচ্ছা, আর এটা কি জাত? এটা আপনার হলো এটাও মানে ক্রসের মধ্যে হ্যাঁ, নাকি? ক্রসের মধ্যে দেশি। ক্রসের, দেশি ক্রসের হ্যাঁ, মধ্যে। হ্যাঁ। দর্শক আসলে জাত সম্পর্কে এক্স্যাক্টলি বলা সম্ভব না, কারণ আমিও অত যাওয়া না। তো এইটাও তো মোটামুটি দাঁত হয়েছে? এটা যাচ্ছে, এক দাঁত যাচ্ছে, সবই যাচ্ছে। সবই দাঁত। খালি একটা গরু আছে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন। আর এটা কি হাসা জাত নাকি? এটা হাসা। হাসা। এটা তো মাশাআল্লাহ বিগ হ্যাঁ, সাইজ হবে আরো, বিগ সাইজ, কুরবানি আরো আস্তে বড় আস্তে। হবে। আচ্ছা, তো এই যে এটাও হাসা, হাসা হ্যাঁ, 2টি গরু আছে। 2টা গরু আছে। আচ্ছা, এই যে গরু লালন পালন করতেছেন, এই গরু মোটা তাজা করণের জন্য ওদেরকে কয় বেলা খাবার দিচ্ছেন? আমরা 2 বেলা খাবার দেই। 2 বেলা? হ্যাঁ, আচ্ছা, 2 বেলা কি কি খাবার দিচ্ছেন? 2 বেলা ঘাস দেই, তারপরে ভুসি, হুম। গাজর। এখন তো গাজরের সিজন, গাজর খাওয়াই সকালে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলা কি ভুট্টার? হ্যাঁ, ভুট্টা, ফার্ম ঘাস। ফার্ম ঘাস? হ্যাঁ। ফার্ম ঘাস আবার মিক্স আছে নাকি? না, ফার্ম ঘাসই আছে। ফার্ম ঘাস আর হলো ভুট্টা। ভুট্টা। হ্যাঁ। তো গরুর গ্রোথ বাড়ার জন্য কোন খাবারটা বেশি কার্যকরী? গরুর গাজর, গাজর, খুদ, আচ্ছা, ভুসি, ন্যাচারাল খাবার সব? ন্যাচারাল খাবার কোনো সব। ফিট খাওয়ান না তো? না, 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 ফিট না। হ্যাঁ? ফিট নাই। কিন্তু মানুষ তো দ্রুত মোটা তাজা করার 3 জন্য ফিট মাস খাওয়ায়। আপনার 3 মাস গাজর খাইবো। 3 মাস গাজর খাবে? হ্যাঁ। আচ্ছা, এই গরুর কাছে যাওয়া যাবে একটু? হ্যাঁ, যা আসেন। এই যে ধর এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য আগে থেকে নিয়ে রাখতে চায়, সেক্ষেত্রে কোন সুবিধা আছে কিনা? হ্যাঁ, আছে, আছে। আছে। আচ্ছা, মানে সেটা কি ঈদ পর্যন্ত কি খরচ দিতে হবে না কিভাবে? কিভাবে? এখন যদি আপনার আমাদের ওইরকম ভাবে আমরা যেভাবে লালন পালন খরচ করি, ওইভাবে যদি আমাদের পোষায়, তাহলে আমরা দিব। মানে পার ডে যে টাকা খরচ হবে ওই টাকাটা দিতে হবে, এই হ্যাঁ, তো? হ্যাঁ, হ্যাঁ। আর কোনো লালন পালনের পারিশ্রমিক না, দিতে হবে? লালন পালন পারিশ্রমিক লাগবে না। আচ্ছা, তো এই যে আপনি বললেন যে পড়াশোনা আর করবেন না, গাজরের ব্যবসা আর গরুর ব্যবসা নিয়ে থাকতে চান, জি। হ্যাঁ? হ্যাঁ। তা মানুষ যারা এই লাখ লাখ টাকা খরচ করে প্রবাসে যাচ্ছেন, তাদেরকে কি পরামর্শ দেবেন? পরামর্শ, যদি ওইরকম ভাবে লালন পালন করা যায়, করতে পারে, বা গরুতে লাভ আছে? গরুর তো অনেক লাভ আছে, যদি ওইরকম ভাবে লালন পালন করা যায়। আচ্ছা, আর সঠিকভাবে হ্যাঁ। লালন পালন যদি করা যায় তাহলে তাহলে লাভ আছে? লাভ আছে। আচ্ছা, তো রাকিব ভাই আপনার গ্রামে এই আপনার বাড়িতে যদি কেউ আসতে চায়, কোনো ক্রেতা, কিভাবে আসবে? ঠিকানাটা একটু বলবেন? একটু আগে আসেন না। এখন যদি আসতে চায়, জয়মন্টপ, হ্যাঁ। সিঙ্গার জয়মন্টপ, চর দুর্গম আমাদের বাসা। প্রথম হলো জয়মন্টপ আসতে হবে। আসার পর আপনার হাট খোলার ওই দিক দিয়ে আমাদের একটা রাস্তা আছে, অটো রাস্তা, এটু চলে আসে আমাদের চর দুর্গাপুর ব্রিজ বললে, চর দুর্গাপুর ব্রিজ মাতবার পাড়া, তখন দেখাই দেবে আমাদের বাসা। আচ্ছা, আর যদি ফোন নাম্বারে কেউ যোগাযোগ করতে, ফোন নাম্বারটা দেওয়া সম্ভব কিনা? দেওয়া যাবে ফোন নাম্বার। একটু বলবেন প্লিজ। 01733921766। এটা বাবার না আপনার? বাবার নাম্বার। আচ্ছা, আরেকবার বলবেন। 01733921766।
আচ্ছা, লাস্ট যেটা জানতে চাই যে ধরেন এখন তো খাবারের দাম অনেকটা বৃদ্ধি, এখনকার বাজারেও কেউ যদি এই গরু লালন পালন করে স্বাবলম্বী হতে চায় তাহলে সম্ভব কিনা আসলে? আসলে অনেক জাত আছে গরুর, ঠিক আছে, কিছু জাত আছে আপনার যদি খায় তাহলে বড় হবে, আর কিছু জাত আছে ছোট, ওইগুলি তো খাওয়ায় আর আপনার লাভ হবে না তেমন। তার মানে লাভ করা সম্ভব যদি জাত গরু দেখে কেনা নির্ণয়টা যায়, করা যায়, জাত নির্ণয় করা যায়, করা ভালো যায়। জাতের গরু লালন পালন করা যায় হ্যাঁ, এবং সঠিকভাবে যদি লালন পালন করা যায় তাহলে তাহলে লাভ সম্ভব। করা সম্ভব। হুম। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আচ্ছা। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের মতো এই প্রতিবেদনটা এখানে শেষ করলাম। যদি এই প্রতিবেদনটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং পরবর্তী প্রতিবেদন দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।